হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মেডিকেল অ্যান্ড ফার্মাসি সলিউশন। আমি আজকে কোফল সিরাপের বাংলা রিভিউ করব। এই সিরাপটির কি কাজ, ডাক্তারবাবু এটা কেন ব্যবহার করে থাকেন এবং এটার কোথায় পাবেন, কত দাম। চলুন ভিডিওটি শুরু করি। কোফল সিরাপটি হচ্ছে একটি আয়ুর্বেদিক প্রপার্টি মেডিসিন। এটা হচ্ছে আয়ুর্বেদিক কফ রিলিফার, একটি সর্দি কাশি, একটি কফের সিরাপ। এটা পুরোপুরি টোটালি আয়ুর্বেদিক গাছগাছড়া দিয়ে তৈরি হয়েছে। এই সিরাপটি দেখতে এরকম টাইপের। এই সিরাপটির মধ্যে 100 ml সিরাপ থাকে কোফল। এটা দাম আছে মাত্র ভারতীয় মুদ্রায় 85 টাকা। এই কোফল সিরাপটির কম্পোজিশন আছে বা উপাদান কী কী আছে চলুন দেখে নেওয়া যাক। প্রতি 5 ml মধ্যে এটা হচ্ছে নাভাসার 15 মিলিগ্রাম। এটা হচ্ছে এক্সট্রাক্ট অফ দ্য ফলোয়িং: অ্যাডাটোটা ভাসিকার লিফ আছে 200 মিলিগ্রাম, গ্লিসারাইজা গ্লাভা রুট 150 মিলিগ্রাম, সোলানাম এক্সেন্থ্রোপাম রুট 120 মিলিগ্রাম, টার্মিনালিয়া বেলিরিকা ফ্রুট আছে 100 মিলিগ্রাম, ওসিমাম স্যাংটাম লিফ 60 মিলিগ্রাম, ভায়োলা ওডোরেট উইথ পিআই অ্যান্ড জুপিরাস কমিউনিস ফ্রেজ প্রতিটা 2 মিলি আছে 50 মিলিগ্রাম, অ্যান্ড ক্লিরোডেনড্রন সেরাট্রাম রুট আছে 40 মিলিগ্রাম, অ্যান্ড পিপার লঙ্গার ফ্রুট আছে 30 মিলিগ্রাম, কুরকুমা লঙ্গা রুজ 20 মিলিগ্রাম, অ্যান্ড অ্যানাসাইক্লাস পাইরিথ্রেকাম রুট আছে, অ্যান্ড পিপার কুবিবা ফ্রুট অ্যান্ড পিপার নেগ্রাম ফ্রুট অ্যান্ড জিঞ্জিবার অফিসিনালিস রুট 10 মিলিগ্রাম করে আছে। এর মধ্যে তুলসী, আদা, যষ্টিমধু এবং যষ্টিমধু এবং পিপার লবঙ্গ, তারপর নাটমেগ যেটা হচ্ছে আপনার ওই গোলমরিচ, এই সমস্ত কিছু দিয়ে বা কালমেঘ এইসব দিয়ে এটাকে বানানো আছে। এবং এর মধ্যে প্রিজারভেটিভ, অর্থাৎ প্রিজারভেটিভের কাজ হচ্ছে সিরাপটা অনেক দিন ধরে ভালো থাকবে, মানে সিরাপটার মধ্যে কোনো ফাঙ্গাল ইনফেকশন বা কোনো দুর্গন্ধ নষ্ট হয়ে যাবে না। সেই প্রিজারভেটিভের মধ্যে আছে সোডিয়াম মিথাইল প্যারাবেন অ্যান্ড সোডিয়াম প্রোপাইল প্যারাবেন অ্যান্ড সোডিয়াম বেঞ্জোয়েট। এবং এটা যে কোনো ধরনের কাপ, সর্দি কাশি, গলা ধরে আছে, কফ উঠছে এবং গলা খুসখুস করছে, বুকে জমে রয়েছে, কষ্ট হচ্ছে এবং শুকনো কাশি হয়ে যাচ্ছে, প্রোডাকশান বা কফ উঠছে না, তখন এটা ব্যবহার করা যাবে। এটা সব ধরনের কাশিতে ব্যবহার করা যাবে। এটা আমি ব্যবহার করে দেখেছি, খুব সুন্দর এটাতে কাজ। এটা আপনারা ব্যবহার করতে পারেন যাদের এই ধরনের সমস্যা। এটা হচ্ছে পুরোপুরি টোটালি আয়ুর্বেদিক প্রপার্টি মেডিসিন, আয়ুর্বেদিক। এদের মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। এটা আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। যারা হচ্ছে অ্যাডাল্ট পেশেন্ট তারা হচ্ছে 10 ml করে দিনে 3 বার খাবার পরে, এবং যাদের বয়স চিলড্রেন, যাদের হচ্ছে 10 বছর যদি বয়স হয় তাহলে 7.5 ml করে দিনে 3 বার খাবার পরে, যদি 5 বছর বয়স হয় তাহলে 5 ml করে দিনে 2 বার খাবার পরে। এবং এটা খাওয়ার আগে একবার ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে পারেন। এবং এটা হচ্ছে একটি ঠান্ডা জায়গাতে রাখতে হবে, শুকনো জায়গায়, এবং এটি ভালো করে ইউজ করার পরে এই কন্টেনার টাইট করে এটা রাখবেন এবং এটা 30 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে রাখবেন। এই সিরাপটি খুব সুন্দর রেজাল্ট এবং সঙ্গে সঙ্গে কফ ক্লিয়ার করে দেয় সিরাপটি। এটা মার্কেটিং করেছে ভেডিস্ট্রি প্রাইভেট লিমিটেড এবং এটি হচ্ছে ম্যানুফ্যাকচারিং করেছে চরক ফার্মা প্রাইভেট লিমিটেড। এটা যে কোনো ধরনের আয়ুর্বেদিক মেডিকেল স্টোরে আপনারা পেয়ে যাবেন। যাদের এই ধরনের সমস্যা আছে তারা এটা ব্যবহার করতে পারেন। এটার বেশি অ্যাডভান্টেজ হচ্ছে আমরা যখন অ্যালোপ্যাথিক যেসব সিরাপগুলো ব্যবহার করি তার মধ্যে বিভিন্ন সল্ট থাকে, কেমিক্যাল থাকে, সেগুলো আমাদের মাথা ধরে যায়, ঝিমঝিম করে। ওই জন্য এই সিরাপটির মধ্যে সেরকম কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা নির্দ্বিধায় ব্যবহার করা যাবে। এই সিরাপের সুগার ফ্রি সিরাপ অ্যাভেলেবেল আছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এই ধরনের আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে।